যাই গেছি গুয়াহাটি থেকে যাবো আমি টিকিট কাটিয়ে দিই মানে আমি টিকিট থেকে টিকিট কাটবো গিয়ে আমি টিকিট কাটছি কয় দাদা 700 টাকা লাগিব আমি বলি নাই 500 টাকা টিকিট নাই দিলাম 600 টাকা পিছনের সিট যে আছে না 10টা সিট খালি পুরো 10 সিট খালি নিয়ে গুয়াহাটি সেটা গেল আমি ওই যে লোকটা আমি যে লোকটা বলছি লোকটা ছুঁয়ে পিছনের যে সিটটা আছে ওটা তো ঘুমাই গেছি জানো